তো আমাদের যে লিফট ডেলিভারি হচ্ছে সেটির চেকিং কমপ্লিট হলো। আর যে মালটা নিচ্ছে এই দাদা, তাহলে আপনার নামটা কি? আবুল কাসিম। তো দাদার নাম হচ্ছে আবুল কাসিম। আর আপনার কোন জেলা বাড়ি? উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুর ইটাহার, তাই তো? ইটাহার। আর পুলিশ স্টেশনের নাম কি আপনার? ইটাহার। ইটাহার। তো এই দাদা ইটাহার থেকে এসছে। আর দাদার মালটা চেক হয়ে গেছে, মালটা এখন খোলা হচ্ছে, এটা লোড হবে এক্ষুনি গাড়িতে। लाइट जो चलाए तो लाइट चलाए लाइट लाइट चलाए जल्दी डाल एक
मुखा ठेवला Pijak, pijak, cak. Kutik kasih cek. Itu mau ada kain